हेलो स्टूडेंट्स, मैथमेटिक्स जय चैनल सकल के स्वागत। आजकल वीडियो लेक्चारे हमें क्लास टुएल्वर फर्स्ट ऑर्डर एंड फर्स्ट डिग्री डिफरेंशियल इक्वेशन अर्थात प्रथम क्रम और प्रथम मात्रार अवकल समीकरण ये अध्याय सम्पर् आलोचना करब। एर आगे वीडियो लेक्चारे हमें डिफरेंशियल इक्वेशन ऑर्डर एवं डिग्री निर्णय करा शिखे। तो ये अध्याय कि करब सल्यूशन करब समाधान करब कार समाधान करब डिफरेंशियल इक्वेशन के समाधान करब। एक इक्वेशन देया थाकबे डिफरेंशियल इक्वेशन सेटाके आमरा कि करब सल्व करब समाधान करब। अर्थात डिफरेंशियल इक्वेशनटा केमन हवा दरकार ए अध्याय डिफरेंशियल इक्वेशनटाके अवश्य फार्स्ट अर्डर एंड फार्स्ट डिग्री हवा उचित हवा दरकार बोझा गेल। तो सेई समस्त डिफरेंशियल इक्वेशन के किभाबे समाधान करते हैं से सम्पर्के जानबो। तो फार्स्ट अर्डर एंड फार्स्ट डिग्री बुझते पारछो जे समस्त डिफरेंशियल इक्वेशनेर अर्डर एक एवं डिग्री एक सेई समस्त डिफरेंशियल इक्वेशन के किभाबे समाधान करते हैं से सम्पर्के आज के आमरा विस्तार आलोचना करब। तो फार्स्ट अर्डर एंड फार्स्ट डिग्री डिफरेंशियल इक्वेशन के आमरा तीन रकम भावे समाधान करते पारि। ठीक है, दुई थेके तीन रकम उपाए आमरा समाधान करते पारी। तो की उपाय समाधान करते पारी, प्रथम जे रूल सेटा हलो वेरिएबल सेपारेबल मेथड अर्थात बांगला जदि बोली ताहले कि सेपारेशन मेथड अर्थात वेरिएबलगुलोके आमरा सेपारेट करब, सेपारेट करे आमरा समाधान करब। द्वितीयत सबस्टिट्यूट मेथड सबस्टिट्यूट मेथडर द्वारा हमें डिफरेंशियल इक्वेशन के सल्व करब। तीन नम्बर जदि होमोजेनियस इक्वेशन है हमें देखो जो होमोजेनियस इक्वेशन हम हमें कि सबस्टिट्यूट करब वाइकुअल टू भि एक्स ये पर बोलब। तो आज के एक नम्बर नहीं आलोचना करब अर्थात वेरिएबलगुलो सेपारेशन करा शिखब एवं सेपारेट कर डिफरेंशियल इक्वेशन के समाधान करब। तो ये डिफरेंशियल इक्वेशन के समाधान करार आगे हमें की जिनिस दरकार सेगुलो जेने नेওয়া दरकार। ओके, तो डिफरेंशियल इक्वेशन के समाधान करब इंटीग्रेशन द्वारा। बाट आमरा जानी आमरा जखन इंटीग्रेशन करी कोन एकटा वेरिएबलेर सापेक्षे इंटीग्रेशन करी, बाट डिफरेंशियल इक्वेशने कि थाके डिवाई डी एक्स थाके, ताहले आमरा किभाबे ओई समस्त समीकरण के समाधान करब। ओके, तो ओ समस्त समीकरणगुलो के समाधान करार जोन्नो आमरा सेपारेशन मेथडटा आज के शिखब। कोन मेथडटा शिखब? सेपारेशन मेथड अर्थात सेपारेशन मेथडटा कि एखाने चलगुलो के पृथक करब, कारण इंटीग्रेशन करते हले आमादेर हय एक्सेर सापेक्षे करते हय ताई तो, आर ना हले वाई सापेक्षे करते हय। तो आमरा सचराचर इंटीग्रेशन करी एक्सेर सापेक्षे तैना। तो एखाने जेहेतु डिफरेंशियल इक्वेशने कि देवा थाकबे डिवाई डी एक्स देवा थाकबे, ताहले आमरा किभाबे सेपारेट करब अर्थात एक्सेर फांगशन के डी एक्सेर साथे राखब, वाईर फांगशन के डी वाईर साथे राखब। ताहले देखो एक्सगुलो एकदिके थाकबे वाईगुलो एकदिके थाकबे एक जायगाय थाकबे, तखन आमरा इंटीग्रेशन करब। बोझा गेल? एबारे आमि एटा आरो क्लियरलि बोझानोर चेष्टा करछि। धरो एकटा अवकल समीकरण देवा आछे डी वाई डी एक्स समान एफ एक्स इंटू जि वाई। देखो एट एक्सर फांगशन एट वाइर फांगशन एखे कि आछे डिवाई डी एक्स। तो कीभावे एटाके आमरा सेपारेट करब? आमी बोलेछि जे वाईगुलो के एक जगह रखब एवं एक्सगुलो के एक जगह रखब अर्थात डि वाइर साथे वाइर फांगशन रखब डि एक्सर साथे एक्सर फांगशन रखब, एटाके सेपारेशन मेथड बला हय। आमरा एइभावे सेपारेट करे कि करब इंटीग्रेशन करब एवं सब शेषे जे उत्तरटी पाबो सेटी हलो ओई डिफरेंशियल इक्वेशनर समाधान बा सल्यूशन। अर्थात एटाके आमी किभाबे सेपारेट करछि देखो, एई जे डिवाई डिवाई एर साथे आमी वाई के राखबो, ताहले एटा जि वाई आछे नीचे जि वाई राखो एवं एफ एक्स एर साथे कि राखबो डी एक्स। ओके, एइभाबे आमरा सेपारेट करब सेपारेशन मेथडेर द्वारा आमरा एई डिफरेंशियल इक्वेशन के कि करलाम डि वाई साथे वाई के राखलाम डी एक्स एर साथे एक्स के राखलाम। ओके, এটা করার পরে আমরা কি করব? ইন্টিগ্রেশন করব। ওকে, ইন্টিগ্রেশন চিহ্ন দাও এবং ইন্টিগ্রেশন চিহ্ন দেওয়ার সাথে সাথে একটা কনস্ট্যান্ট বা আইসি লাগবে প্লাস সি তোমরা লিখে দিবে। তো আমরা জানি যে ইন্টিগ্রেশন যখন আমরা করি এক্স এর সাপেক্ষে এক্স ভেরিয়েবলের সাপেক্ষে করি, তাই তো? এতে এক্স ভেরিয়েবলের সাপেক্ষে করছি, তো এখানে কি ওয়াই ভেরিয়েবলের সাপেক্ষে আমরা জি ওয়ান বাই জি ওয়াই এর ইন্টিগ্রেশন করব। ওকে, তো এই ফর্মগুলো এমন পাবে
যে পূর্বের অধ্যায়ে যে তোমরা ইন্টিগ্রেশন করেছো ওই রকম ফর্ম পাবে এবং তোমরা ইন্টিগ্রেশন করে দিবে। তাহলে ধরো ডিওয়াই বাই জিওয়াই এর ইন্টিগ্রেশন ক্যাপিটাল এফ ওয়াই সাপোজ আমি ধরে নিচ্ছি, এবং এফ এক্স এর ইন্টিগ্রেশন ক্যাপিটাল এফ এক্স প্লাস সি, এটাই হলো নির্ণীয় সমাধান বা সলিউশন অফ দিস ডিফারেনশিয়াল ইকুয়েশন। ওকে, তাহলে তোমরা বুঝতে পারছো ভেরিয়েবল সেপারেবল মেথড, মেথডটা আগে মাথায় ঢোকাতে হবে। মেথডটা কি? ভেরিয়েবলগুলোকে, চলগুলোকে আমরা আলাদা করব। এই পদ্ধতিটা এখানেও কাজে লাগবে, এখানেও কাজে লাগবে, তাহলে খুব এক ইম্পর্টেন্ট একটা মেথড। তাহলে ভেরিয়েবলগুলোকে আলাদা রাখবো, এটা মাথায় রাখো। তাহলে ডিএক্স এর সাথে আমি এক্সকে রাখবো, যেভাবেই হোক আমাকে রাখতেই হবে। ওয়াই এর সাথে অর্থাৎ ডিওয়াই এর সাথে আমি ওয়াইকে রাখবো, ওয়াই ফাংশনকে রাখবো। রাখার পরে আমি কী করবো? ইন্টিগ্রেশন করে দেবো, এবং ইন্টিগ্রেশন করার পরে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো ওই ডিফারেনশিয়াল ইকুয়েশনের সমাধান বা সলিউশন। এখন আমরা সেপারেশন মেথড অ্যাপ্লাই করে এসএনডি বইয়ের সংক্ষিপ্তের সমস্ত প্রবলেম আমি সলভ করে দেখাচ্ছি। ওকে, তাহলে এখানে এসএনডি বইয়ের সংক্ষিপ্তের আটের প্রবলেমটি দেখো, আমি এক থেকে আটটা অঙ্ক পরপর টুকে নিয়েছি। আমি আটের প্রবলেমটি সলভ করব, আস্তে আস্তে আমি এক পর্যন্ত যাব। ওকে, তাহলে প্রথমে আমি আটের প্রবলেমটি সলভ করে দেখাচ্ছি বাই সেপারেশন মেথড। অর্থাৎ এখানে দেখো ইটু দিবার এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স স্কোয়ার ইটু দিবার ওয়াই আছে, আর এখানে ডিওয়াই ডিএক্স আছে। তো এমনভাবে সেপারেট করব যাতে ডিওয়াই এর সাথে ওয়াই থাকে এবং ডিএক্স এর সাথে এক্স থাকে। তাহলে দেখো কীভাবে করছি। তাহলে অ্যাকচুয়ালি ইটু দি পাওয়ার এক্স প্লাস ওয়াই অর্থাৎ ইটু দি পাওয়ার এম প্লাস এন এর সূত্র হলো ইটু দি পাওয়ার এক্স ইন্টু ইটু দি পাওয়ার ওয়াই যোগ এক্স স্কোয়ার ইন্টু ইটু দি পাওয়ার ওয়াই। ওকে, এখানে ইটু দি পাওয়ার ওয়াই কমন নাও, তাহলে কথা হবে ইটু দি পাওয়ার এক্স যোগ এক্স স্কোয়ার, তাই না? এবারে লক্ষ্য করো, এটা হচ্ছে ইটু দি পাওয়ার ওয়াই, ওয়াই এর ফাংশন, এটা হচ্ছে এক্স এর ফাংশন। তাহলে আমরা লিখতে পারি ডিওয়াই বাই ডিওয়াই এর সাথে ওয়াই রাখতে হবে অর্থাৎ ইটু দি পাওয়ার ওয়াই, এবং ইটু দি পাওয়ার এক্স প্লাস এক্স স্কোয়ার ইন্টু ডিএক্স। তাহলে ডিএক্স এর সাথে এক্স রাখলাম এবং ডিওয়াই এর সাথে ইটু দি পাওয়ার ওয়াই রাখলাম। ওকে, তাহলে এটা উপরে লিখলে কী লিখতে পারি আমরা? ইটু দি পাওয়ার মাইনাস ওয়াই ডিওয়াই সমান ইটু দি পাওয়ার এক্স যোগ এক্স স্কোয়ার ডিএক্স। ওকে, তাহলে ডিওয়াই এর সাথে ওয়াইকে রেখেছি, ডিএক্স এর সাথে এক্সকে রেখেছি। এবার বোথ সাইড আমরা ইন্টিগ্রেশন করে দেবো, এবং এখানে একটা সি লাগবে, সি সমান কি? আই সি। ওকে, তাহলে ইটু দি পাওয়ার মাইনাস এম এক্স এর ইন্টিগ্রেশন হলো ইটু দি পাওয়ার অফ এম এক্স বাই মাইনাস ওয়ান অর্থাৎ এখানে হবে মাইনাস, বুঝতে পেরেছো? সমান ইটু দি পাওয়ার এক্স এর ইন্টিগ্রেশন কি? ইটু দি পাওয়ার এক্স যোগ এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন হলো এক্স কিউব বাই থ্রি প্লাস সি। এটাই হলো এই অবকল সমীকরণের সাধারণ সমাধান। তাহলে কোন পদ্ধতিতে আমরা সমাধানটি করলাম? বাই সেপারেশন মেথড। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এবারে সাথে প্রবলেমটি দেখো, এখানে কি দেওয়া আছে? ওয়াই ইন্টু ওয়ান প্লাস এক্স ডিএক্স যোগ এক্স ইন্টু ওয়ান প্লাস ওয়াই ডিওয়াই। ডিএক্স এর সাথে এক্স ওয়াই আছে, হবে না, ইন্টিগ্রেশন করা যাবে না, তাহলে ডিএক্স এর সাথে এক্সকে রাখতে হবে। তাহলে ওয়ান প্লাস এক্স ইন্টু ডিএক্স, আর এখানে ডিওয়াই এর সাথে এক্স আছে, আমি এক্স দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত হলো? বাই এক্স প্লাস, এখানে এক্স তো ভাগ করে দিয়েছি, কি পড়ে আছে? ওয়ান প্লাস ওয়াই ডিওয়াই, আর ডিএক্স এর সাথে ওয়াই ছিল, ওয়াইটা এখানে ভাগ করে দিলাম। ওকে, ইকুয়াল টু জিরো। তাহলে দেখো ডিএক্স এর সাথে এক্সকে রেখেছি, ডিওয়াই এর সাথে ওয়াইকে রেখেছি। এবারে সেপারেট করে নাও, তাহলে ওয়ান বাই এক্স যোগ ওয়ান ডিএক্স যোগ ওয়ান বাই ওয়াই যোগ ওয়ান ডিওয়াই ইকুয়াল টু জিরো। এবারে বোথ সাইড ইন্টিগ্রেশন করে দাও, প্লাস সি, সি সমান আই সি তোমরা লিখে নিবে। অ্যাকচুয়ালি ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন কি? লগ এক্স যোগ ওয়ান ইন্টু ডিএক্স আর ইন্টিগ্রেশন এক্স যোগ ওয়ান বাই ওয়াই ইন্টিগ্রেশন লগ ওয়াই যোগ ওয়ান ইন্টু ডিওয়াই তার ইন্টিগ্রেশন ওয়াই। কী করে করছি? সেপারেট করে নিয়েছি, ইন্টিগ্রেশন ওয়ান বাই এক্স ডিএক্স যোগ ইন্টিগ্রেশন ডিএক্স যোগ ইন্টিগ্রেশন ওয়ান বাই ওয়াই ডিওয়াই যোগ ইন্টিগ্রেশন ডিওয়াই। ওকে, ইকুয়াল টু সি। এটাই হলো এই অবকল সমীকরণের কি সাধারণ সমাধান। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবারে আমরা ছয়টা করব। দেখো কি বলেছে, ডিওয়াই বাই ডিএক্স সমান রুট ওভার অফ ফোর মাইনাস ওয়াই স্কোয়ার। তো এখানে ওয়াই এর ফাংশন আছে, আমরা সেপারেট করে নিব খুব সোজা। তাহলে ডিওয়াই এর সাথে আমি ওয়াইকে রাখবো, ওয়াই এর ফাংশনকে রাখবো। কীভাবে? তাহলে আমরা লিখতে পারি যে ডিওয়াই বাই রুট ওভার অফ ফোর মাইনাস ওয়াই স্কোয়ার সমান ডিএক্স। দেখো ডিওয়াই এর সাথে ওয়াই ফাংশন রেখেছি, ডিএক্স এর সাথে কি ধ্রুবক পদ আছে, ওয়ান গুণ আছে, সমস্যা নেই, আমি বোথ সাইড কী করে দেবো? ইন্টিগ্রেশন করে দেবো। দেখো তোমরা আগে ইন্টিগ্রেশন শিখেছো, এই ফর্মের ইন্টিগ্রেশন তোমরা করেছো, রুট ওভার অফ এ স্কোয়ার বিয়োগ এক্স স্কোয়ার, রুট ওভার অফ এ স্কোয়ার বিয়োগ এক্স স্কোয়ার, তার ইন্টিগ্রেশন কি? সাইন ইনভার্স এক্স বাই এ। ওকে, তাহলে এ স্কোয়ার মানে দুই স্কোয়ার, এ হলো দুই, তাহলে আমরা লিখতে পারি যে সাইন ইনভার্স ওয়াই বাই টু সমান ডিএক্স এর ইন্টিগ্রেশন এক্স প্লাস সি, সি সমান আইসি। এটা আমি বারবার লিখবো না, তোমরা
लिखे निबे ओके ताहले सयर जो डिफरेंशियल इक्वेशन छिलो तार सल्यूशन कि हलो साइन इनवर्स वाई बाय टू समान एक्स प्लस सी। नेक्स्ट प्रब्लेम पाँचटा देखो रूट ओवर वन प्लस एक्स स्क्वायर डि वाई जो रूट ओवर ऑफ वन प्लस वाई स्क्वायर डी एक्स इक्वल टू जीरो। डी एक्सर साथ वाइर फंक्शन आछे डी वाइर साथ एक्सर फंक्शन आछे इंटीग्रेशन करा जाबे ना कारण इंटीग्रेशन करते हले एक्स भेरिएबल सापेक्षे करते हैं अर्थात एक्सर फंक्शन के एवं वाई भेरिएबल सापेक्षे करते हैं वाइर फंक्शन के इंटीग्रेशन करा जाए ताहले एखाने डी वाइर साथ वाई के रखब और डी एक्सर साथ एक्स के रखब ताहले कि करब आमरा एटा दिए रूट ओवर वन प्लस एक्स स्क्वायर इंटू रूट ओवर ऑफ वन प्लस वाई स्क्वायर दिए टोटाल के भाग कर देव ताहले कर दिले कि पाच्छी ताहले एटा नीचे चले आसबे डि वाई बाय रूट ओवर ऑफ वन प्लस वाई स्क्वायर जोग डी एक्स बाय रूट ओवर ऑफ वन प्लस एक्स स्क्वायर इक्वल टू जीरो। देखो एरकम फर्म तुम्हारा पढ़े ताहले डी एक्स बाय रूट ओवर ऑफ वन प्लस एक्स स्क्वायर इंटीग्रेशन की डी एक्स बाय रूट ओवर वन प्लस एक्स स्क्वायर इंटीग्रेशन की इंटीग्रेशन हलो लग अफ वाई प्लस रूट ओवर ऑफ वन प्लस वाई स्क्वायर प्लस डी एक्स बाय रूट ओवर ऑफ एक्स स्क्वायर जोग वन इंटीग्रेशन हलो लग अफ एक्स प्लस रूट ओवर ऑफ एक्स स्क्वायर जोग वन इक्वल टू सी। ओके तार आगे इंटीग्रेशन चिन्ह दिए दीते हैं प्लस सी निश्चय बुझते पे। नेक्स्ट प्रॉब्लम चार्टा देखो तो चार्टा कि देखा सिक्स स्क्वायर एक्स टैन स्क्वायर वाई डी एक्स जोग सिक्स स्क्वायर वाई टैन स्क्वायर एक्स डि वाई। ओके तो सेपारेशन मेथड आमरा कि शिखेछि डी एक्सर साथ एक्सर फंक्शन रखब एवं डि वाइर साथ वाइर फंक्शन रखब बाट एखाने डी एक्सर साथ एक्स आछे वाई आछे डि वाइर साथ एक्स आछे वाई आछे रखा जाबे ना आमादेर सेपारेट करते हबे। ओके ताहले डि एक्स आछे सुतरां आमि एखाने कि लिखते पारि सिक्स स्क्वायर एक्स डि एक्स और ये डि वाइर साथ टैन स्क्वायर एक्स आछे ताहले एटाके भाग कर दिलाम बाय टैन स्क्वायर एक्स जोग एखाने सिक्स स्क्वायर वाई डि वाई बाय एर साथे टैन स्क्वायर वाई छिलो एटाके भाग कर दाओ टैन स्क्वायर वाई इक्वल टू जिरो। एबारे आमि कि करब इंटीग्रेशन कर देव आमार तो सेपारेट हो गेछे सेपारेशन मेथड अप्लाई करेछि डि एक्सर साथ एक्सर फांगशन आछे डि वाइर साथ वाइर फांगशन आछे ताहले आमरा कि करब एबार इंटीग्रेशन कर देव प्लस सी। ओके ताहले एटा समान आमरा कि लिखते पारि एक्चुअली सिक्स स्क्वायर एक्स माने कत वन बाय कस स्क्वायर एक्स और टैन स्क्वायर एक्स माने कि साइन स्क्वायर बाय कस स्क्वायर ताहले कस स्क्वायर कस स्क्वायर केटे गेलो ताहले कि थाकछे एटा समान वन बाय साइन स्क्वायर एक्स थाकछे ठीक आछे ताहले वन बाय साइन स्क्वायर एक्स माने कि कस स्क्वायर एक्स। ओके सिमिलारलि एटा माने कत हबे कोसेक स्क्वायर वाई डि वाई इक्वल टू सी ताहले कोसेक स्क्वायर एक्स एर इंटीग्रेशन कि माइनस कट एक्स कोस स्क्वायर वाई इंटीग्रेशन की माइनस कट वाई इक्वल टू सी। नेक्स्ट प्रॉब्लम तीन हाटा देखो वाई इंटू वन प्लस एक्स स्क्वायर डी एक्स जो एक्स इंटू वन प्लस वाई स्क्वायर डी वाई सेपारेट कर दाओ खूब इजी एक प्रश्न ताहले वन प्लस एक्स स्क्वायर डी एक्स और एदिके एक्स आछे एक्सटा के भाग कर दाओ बाय एक्स सेपारेट कर लाम डी एक्सर साथ एक्सर फंक्शन आछे समान वन प्लस वाई स्क्वायर बाय वाई इंटू डी वाई। ओके सेपारेट करो वन बाय एक्स जो एक्स डी एक्स समान वन बाय वाई जोग वाई डि वाई। ओके बोथ साइड इंटीग्रेशन कर दाओ देखो सेपारेट कर फेले एखे एक सी दिए दाओ इंटीग्रेशन चिन्ह दिले प्लस सी लिखते हैं एबारे सेपारेट कर इंटीग्रेशन करो आमी डायरेक्ट करछी वन बाय एक्स एर इंटीग्रेशन हलो लग एक्स जोग एक्स एर इंटीग्रेशन हलो एक्स स्क्वायर बाय टू समान वन बाय वाई इंटीग्रेशन हलो लग वाई और वायर इंट्रेशन हलो वाई स्क्वायर बाय टू प्लस सी सी समान आई सी। नेक्स्ट प्रॉब्लम दो एक देखो कि बोले इ टू दि पावर एक्स माइनस वाई डी एक्स इ टू दि पावर एक्स माइनस वाई डी एक्स जोग इ टू दि पावर अफ वाई माइनस एक्स डि वाई इक्वल टू जीरो तो ये इ टू दि पावर एम माइनस एन सूत्र अप्लाई करो इ टू दि पावर एम माइनस एन सूत्र हलो इ टू दि पावर एम माइनस बाय इ टू दि पावर एन अर्थात इ टू दि पावर एक्स बाय इ टू दि पावर वाई डी एक्स जोग एटा हबे कत इ टू दि पावर वाई बाय इ टू दि पावर एक्स डि वाई इक्वल टू जीरो तो डि एक्सर साथ करब अच्छा एक लसगु कर दी लसगु कर ले कत हो टू दि पावर एक्स इंटू टू दि पावर एक्स मैं इ टू दि पावर अफ टू एक्स डि एक्स जो इ टू दि पावर वाई इंटू टू दि पावर वाई मैंने कत इ टू दि पावर अफ टू वाई डि वाई इक्वल टू जीरो जो लसगु हलो को गुण कर दिले जीरो है इंटीग्रेशन कर दाओ प्लस सी तेल इ टू दि पावर एम एक्सर इंटीग्रेशन हलो इ टू दि पावर एम एक्स बाय एम जो इ टू दि पावर एम एक्स बाय एम समान सी। एबारे एकर प्रब्लेम एखे सल्व करी वन प्लस एक्स स्क्वायर डी एक्स तेने कि वन प्लस एक्स स्क्वायर डी एक्स जो वन प्लस वाई स्क्वायर डि वाई एट देखो सेपारेट कराई आज कारण डी एक्सर साथ एक्सर फांगशने आ डि वाइर साथ वाइर फांगशने
আমাদের আলাদাভাবে কোনো কাজ করার দরকার নেই, সুতরাং আমরা এখানে ডাইরেক্ট ইন্টিগ্রেশন করে দেব। ওকে, তাহলে ওয়ান ইন্টু ডি এক্স, আর ইন্টিগ্রেশন কত এক্স, এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন হলো এক্স কিউব বাই থ্রি, যোগ ওয়ান ইন্টু ডি ওয়াই ইন্টিগ্রেশন ওয়াই, যোগ ওয়াই স্কোয়ারের ইন্টিগ্রেশন হলো ওয়াই কিউব বাই থ্রি ইকুয়াল টু সি। এখন আমরা এই ডিফারেনশিয়াল ইকুয়েশনগুলো কি করব, সলিউশন করব। তো এই প্রশ্নগুলো সলিউশন করার আগে আমরা দুই তিনটে সূত্র সম্পর্কে জানবো, সেটা আমরা এখন লিখে দিচ্ছি। আগামী ভিডিও লেকচারে আমি আরও নতুন নতুন সূত্র লিখে দেব। ওকে, তাহলে তোমরা এটা নোট করো যে এক নম্বর সূত্র কি, যদি এই ফর্মে থাকে এক্স ডি ওয়াই যোগ ওয়াই ডি এক্স সমান আমরা লিখতে পারি ডি অফ এক্স ওয়াই। ওকে, ডি ফর ডেরিভেটিভ, তাহলে এটা ইউভের সূত্র করো, দেখো এটা চলে আসবে, তাহলে এক্স ডি ওয়াই যোগ ওয়াই ডি এক্স সমান ডি অফ এক্স ওয়াই, যদি কোনো প্রবলেমে থাকে তাহলে আমরা এই ফর্মে লিখবো। ওকে, তো দুই নম্বর ধরো দেওয়া আছে ডি এক্স যোগ ডি ওয়াই, এটা সমান আমরা লিখতে পারি ডি অফ এক্স প্লাস ওয়াই। ওকে, তিন নম্বর ডি এক্স বিয়োগ ডি ওয়াই যদি থাকে তাহলে আমরা এটা এইভাবেও লিখতে পারি। ওকে, আবার কখনো কখনো এরকম থাকতে পারে ডি অফ এক্স প্লাস ওয়াই বাই এক্স প্লাস ওয়াই। ওকে, মানে ধরে নাও যে এক্স প্লাস ওয়াই সমান মানে মানে এক্স ধরো আর এক্স প্লাস ওয়াই সমান এক্স, তাহলে ডি এক্স বাই এক্স হচ্ছে, তার ইন্টিগ্রেশন করলে কী হবে, তার ইন্টিগ্রেশন করলে কী হবে লগ এক্স, তাই তো? এদের যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে কী হবে লগ অফ এক্স। ওকে, আবার এরকমও থাকতে পারে কখনো ডি অফ এক্স মাইনাস ওয়াই বাই এক্স মাইনাস ওয়াই, এটাও কথা হবে লগ অফ এক্স মাইনাস ওয়াই। ওকে, তাহলে এই সমস্ত প্রবলেমগুলো করতে গেলে আমাদের এই সূত্রগুলো কাজে লাগবে, অঙ্ক ইজিলি করার জন্য এই সূত্রগুলো আমাদের মাথায় রাখতে হবে। ঠিক আছে, আমরা নর্মাল নিয়মেও আমরা এই প্রবলেমগুলো সলভ করতে পারবো, কিন্তু যদি আমরা একটু সোজা নিয়মে করতে চাই, যদি কম টাইমে আমরা সমাধান করতে চাই, তাহলে এই সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারি। নেক্সট ভিডিওতে আমরা এরকম অনেক সূত্র তোমরা দেখতে পাবে, আমি লিখে দেব। ওকে, তাহলে এখন আমরা এই প্রবলেমগুলো সলভ করি। দেখো নয় প্রবলেমটি কি বলেছে, ডি ওয়াই ডি এক্স সমান ওয়াই সাইন টু এক্স, প্রদত্ত ওয়াই জিরো, অর্থাৎ এক্সের মান যখন জিরো, এটার অর্থ কি, এক্সের মান যখন জিরো তখন ওয়াইয়ের মান ওয়ান। তাহলে আমরা এখানে সেপারেশন মেথড অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি আছে, ডি ওয়াই, এখানে আছে ওয়াই আর এক্সের ফাংশন, তাহলে ডি ওয়াইয়ের সাথে আমি কী রাখবো ওয়াই, আর সাইন টু এক্স ইন্টু ডি এক্স, বোথ সাইড ইন্টিগ্রেশন করো প্লাস সি দাও। ডি ওয়াই বাই ওয়াইয়ের ইন্টিগ্রেশন কি লগ ওয়াই, সাইন এম এক্সের ইন্টিগ্রেশন কি মাইনাস কস এম এক্স বাই এম প্লাস সি। ওকে, এবারে আমাদের এই সি এর মানটা বের করতে হবে, সি আই সি ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, তাহলে কখন, এক্সের মান যখন জিরো, অর্থাৎ এটা কার মান, এক্সের মান, তাহলে এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান কত, ওয়ান, এক্সের মান জিরো পুট করো ওয়াইয়ের মান ওয়ান পুট করো, তাহলে ওয়াইয়ের মান যদি ওয়ান হয় লগ ওয়ানের ভ্যালু কত জিরো, এক্সের মান জিরো, তাহলে কস জিরো কত, কস জিরোর ভ্যালু, কস জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান। ওকে, কস টু ইন্টু জিরো মানে কস জিরো, কস জিরোর মান ওয়ান, তাহলে কত হলো মাইনাস হাফ প্লাস সি, ইমপ্লাস দ্যাট সি সমান কত হলো হাফ। তো এখানে তোমরা সি এর মানটা বসিয়ে দাও, তাহলে এই ডিফারেনশিয়াল ইকুয়েশনের সলিউশন আমরা পেয়ে যাব। নেক্সট প্রবলেম দশেরটা দেখো, থ্রি টু দি পাওয়ার ওয়াই বিয়োগ এক্স ডি ওয়াই বিয়োগ থ্রি টু দি পাওয়ার এক্স বিয়োগ ওয়াই ডি এক্স ইকুয়াল টু জিরো দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখতে পারি থ্রি টু দি পাওয়ার এম মাইনাস এন এর সূত্র কি, থ্রি টু দি পাওয়ার এম বাই থ্রি টু দি পাওয়ার এন, অর্থাৎ থ্রি টু দি পাওয়ার ওয়াই বাই থ্রি টু দি পাওয়ার এক্স ডি ওয়াই বিয়োগ থ্রি টু দি পাওয়ার এক্স বাই থ্রি টু দি পাওয়ার ওয়াই ডি এক্স ইকুয়াল টু জিরো। ওকে, এবার আমরা প্লেন লসও করে দেবো, তাহলে থ্রি টু দি পাওয়ার ওয়াই ইন্টু থ্রি টু দি পাওয়ার ওয়াই মানে কি থ্রি টু দি পাওয়ার ওয়াইয়ের হোল স্কোয়ার, অর্থাৎ থ্রি টু দি পাওয়ার টু ওয়াই, সিমিলারলি এটা কথা হবে থ্রি টু দি পাওয়ার টু এক্স, আর নিচে যেটা আছে লসাগু সেটা কোনো কোনো কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর এখানে আছে ডি ওয়াই, এখানে আছে ডি এক্স, নিশ্চয় বুঝতে পেরেছ, ইকুয়াল টু জিরো, বোথ সাইড ইন্টিগ্রেশন করো, তাহলে এটা কী আছে, এ টু দি পাওয়ার এম এক্স, এ টু দি পাওয়ার এম ওয়াই, এ টু দি পাওয়ার এম ওয়াই, তার ইন্টিগ্রেশন কী হবে, অ্যাকচুয়ালি আমরা জানি এ টু দি পাওয়ার এম এক্সের ইন্টিগ্রেশন কি, এ টু দি পাওয়ার এম এক্স বাই এম ইন্টু লগে, তাহলে এটা কত হবে থ্রি টু দি পাওয়ার টু ওয়াই বাই এম কত দুই ইন্টু লগ এ কত, লগ এ থ্রি, বিয়োগ এটা কত হবে থ্রি টু দি পাওয়ার টু এক্স বাই টু ইন্টু লগ থ্রি ইকুয়াল টু সি, অর্থাৎ আমরা দশের প্রবলেমটি সলভ করে দেখালাম। নেক্সট প্রবলেম এগারোটা দেখো, ওয়াই ডি এক্স যোগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার ট্যান ইনভার্স এক্স ডি ওয়াই ইকুয়াল টু জিরো। ওকে, তাহলে ডি এক্সের সাথে এক্সকে রাখবো, ডি ওয়াইয়ের সাথে ওয়াইকে রাখবো, তো এটা আমরা লিখতে পারি ডি এক্স বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ট্যান ইনভার্স এক্স যোগ ডি ওয়াই বাই ওয়াই ইকুয়াল টু
जिरो देखो डेक्स एर साथे एक्स एर फांगशन के रेखे डिवाइ एर साथे वाइ एर फांगशन के रेखे बोथ साइड इंटीग्रेशन कर दाओ प्लस सी। तो ये सबस्टिट्यूट मेथड सहाज्ये इंटीग्रेशन करब। तो ये टैन इनवर्स एक्स समान जेड पुट करब तहले कत हलो वन बाय वन प्लस एक्स स्क्वायर डि एक्स समान डिजेड मानटा बसिए दाओ तहले कत हलो डिजेड डि एक्स वन प्लस एक्स स्क्वायर मान डिजेड और टैन इनवर्स एक्स मान जेड प्लस डि वाई बाय वाई समान सी। इंटीग्रेशन कत लग जेड जो डिजेड बाय जेड इंटीग्रेशन लग जेड डि वाई बाय वाई इंटीग्रेशन लग वाई समान सी। नेक्स्ट प्रॉब्लम बारोटा देखो कि देवा आछे वन प्लस एक्स स्क्वायर डि वाई वन प्लस एक्स स्क्वायर डि वाई जो वन प्लस वाई स्क्वायर डि एक्स इक्वल टू जिरो समीकरण साधारण समाधान एक्स प्लस वाई समान सी इन टू वन माइनस एक्स वाई। ओके तो डि वाइर साथे एक्स आछे इंटीग्रेशन करा जाबे ना डि एक्स एर साथे वाई आछे इंटीग्रेशन करा जाबे ना। सेपारेशन मेथडेर साहाज्ये आमरा कि करब আলাদা করব ভেরিয়েবলগুলোকে আলাদা করব ফাংশনগুলোকে আলাদা করব অর্থাৎ ডি ওয়াই এর সাথে আমরা ওয়াই রাখব তাহলে আমরা কি লিখতে পারি ডি ওয়াই বাই ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার যোগ ডি এক্স বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইকুয়াল টু জিরো বোথ সাইড ইন্টিগ্রেশন করে দাও। ওকে তাহলে ডি ওয়াই বাই ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার ইন্টিগ্রেশন কি ট্যান ইনভার্স ওয়াই যোগ ডি এক্স বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন হলো ট্যান ইনভার্স এক্স ইকুয়াল টু সি। তো এবার ট্যান ইনভার্স এক্স যোগ ট্যান ইনভার্স ওয়াই এর সূত্র অ্যাপ্লাই করব সূত্রটি কি এটাকে সি ওয়ান ধরো তাহলে ট্যান ইনভার্স এক্স প্লাস ওয়াই বাই ওয়ান মাইনাস এক্স ওয়াই। ওকে ট্যান ইনভার্স এক্স যোগ ট্যান ইনভার্স ওয়াই এর সূত্র হলো ট্যান ইনভার্স এক্স প্লাস ওয়াই বাই ওয়ান মাইনাস এক্স ওয়াই ইকুয়াল টু সি ওয়ান। তো এক্স প্লাস ওয়াই বাই ওয়ান মাইনাস এক্স ওয়াই সমান ট্যান ইনভার্স অফ সি ওয়ান এটা একটা ধ্রুবক পদ এটাকে সি ধরো তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই সমান সি ইন্টু ওয়ান মাইনাস এক্স ওয়াই। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম সতেরোটা দেখো ডি ওয়াই ডি এক্স সমান ওয়াই সেক এক্স যেখানে দেওয়া আছে ওয়াই ইকাল টু ওয়ান যখন এক্সের মান পাই বাই সিক্স। ওকে তো এখানে আমরা কি করব আমরা সেপারেট করব ডি ওয়াই সাথে ওয়াই রাখবো অর্থাৎ ডি ওয়াই নিচে ওয়াই নিয়ে চলে এসো এখানে গুণ আছে এদিকে আসলে কি হবে ভাগ হয়ে যাবে আর ডিএক্সকে ওইদিকে নিয়ে চলো সেক এক্স ডিএক্স আমরা সেপারেট করলাম ইন্টিগ্রেশন করে দাও তাহলে ডি ওয়াই বাই ওয়াইয়ের ইন্টিগ্রেশন হলো লগ ওয়াই আর সেক এক্সের ইন্টিগ্রেশন হলো লগ অফ সেক এক্স প্লাস ট্যান এক্স প্লাস সি। এবার প্রদত্ত দেওয়া আছে ওয়াইয়ের মান ওয়ান হলে এক্সের মান পাই বাই সিক্স অর্থাৎ ওয়াইয়ের মান এখানে বসাবে লগ ওয়ান কত জিরো এখানে এক্সের মান বসাবে সি এর মান বেরোবে সেই সি এর মানটা এখানে পুট করে দিবে তাহলে আমরা এই ডিফারেনশিয়াল ইকুয়েশনের সলিউশন পেয়ে যাব। এবারে আমরা যে সমস্ত প্রবলেমগুলো সলভ করব বেশিরভাগ প্রবলেমে আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করব এই সূত্রের সাহায্যে আমরা প্রবলেমগুলো সলভ করব। আমরা নর্মালি করতে পারি কিন্তু সূত্রগুলো যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা খুব সহজেই প্রবলেমগুলো সলভ করতে পারবো সলিউশন আমরা পাবো। তাহলে এখানে দেখতে পাচ্ছ নেক্সট প্রবলেম আঠেরোটা কী দেওয়া আছে ওয়াই ডি এক্স যোগ এক্স ওয়াই এর মান কত এক্স ডি ওয়াই যোগ ওয়াই ডি এক্স এর মান কত ডি অফ এক্স ওয়াই সূত্র ডি অফ এক্স ওয়াই তাহলে এটা সমান আমরা লিখতে পারি ডি অফ এক্স ওয়াই অর্থাৎ ডিফার ডেরিভেটিভ ইউভি সূত্র করো দেখো এটা পেয়ে যাবে। ওকে তাহলে কী আছে এক্স ওয়াই ডি ওয়াই বিয়োগ ডি এক্স তো এটা মনে মনে এটাকে এক্স ধরো তাহলে ডি এক্স এখানে আছে তো এই এক্স আবার কোথায় আছে এখানে তাহলে এটাকে আমি নিচে নিয়ে আসবো তাহলে ডি এক্স বাই এক্স তাহলে ডি এটাকে এক্স ওয়াইকে ক্যাপিটাল এক্স ধরো তাহলে কী হলো ডি এক্স বাই এক্স তাই না সমান ডি ওয়াই বিয়োগ ডি এক্স ইন্টিগ্রেশন করো প্লাস সি তাহলে ডি এক্স বাই এক্স ডি এক্স বাই এক্সের ইন্টিগ্রেশন কি লগ এক্স অর্থাৎ এখানে এক্স কত এক্স ওয়াই সমান ওয়াই ডি ওয়াই ইন্টিগ্রেশন ওয়াই ডি এক্সের ইন্টিগ্রেশন এক্স প্লাস সি সি সমান আই সি আশা করি বুঝতে পেরেছ। নেক্সট প্রবলেম উনিশেরটা দেখো এখানে ডি ওয়াই ডি এক্স সমান দেওয়া আছে ই টু দি পাওয়ার ফোর এক্স মাইনাস থ্রি ওয়াই অর্থাৎ ই টু দি পাওয়ার এম মাইনাস এন সূত্র কি ই টু দি পাওয়ার এন বাই ই টু দি পাওয়ার এন অর্থাৎ এটা সমান লিখতে পারি ই টু দি পাওয়ার অফ ফোর এক্স বাই ই টু দি পাওয়ার অফ থ্রি ওয়াই সেপারেট করো তাহলে ই টু দি পাওয়ার অফ থ্রি ওয়াই ডি ওয়াই সমান ই টু দি পাওয়ার অফ ফোর এক্স ডি এক্স ইন্টিগ্রেশন করো ই টু দি পাওয়ার এম এক্স ইন্টিগ্রেশন কি ই টু দি পাওয়ার এম এক্স বাই এম অর্থাৎ ই টু দি পাওয়ার এম ওয়াই বাই এম কত থ্রি সমান ই টু দি পাওয়ার এম এক্স বাই এম কত ফোর প্লাস সি। নেক্সট প্রবলেম কুড়িটা দেখো লগ অফ ডি ওয়াই ডি এক্স সমান দেওয়া আছে থ্রি এক্স বিয়োগ ফাইভ ওয়াই তাহলে আমরা লিখতে পারি ডি ওয়াই ডি এক্স সমান ই টু দি পাওয়ার অফ থ্রি এক্স বিয়োগ ফাইভ ওয়াই আমরা লিখতে পারি তো অর্থাৎ এটা সমান লেখা যায় ই টু দি পাওয়ার থ্রি এক্স বাই ই টু দি পাওয়ার অফ ফাইভ ওয়াই সেপারেট করো ই টু দি পাওয়ার অফ ফাইভ ওয়াই ডি ওয়াই সমান ই টু দি পাওয়ার অফ থ্রি এক্স ডি এক্স ইন্টিগ্রেশন করো। নেক্সট প্রবলেম একুশেরটা দেখো কী দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই আর এখানে ডি এক্স যোগ ডি ওয়াই
ওকে আচ্ছা, তাহলে এটা তো আমরা লিখতে পারি যে এক্স মাইনাস ওয়াই, আচ্ছা এটাকে লিখি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই ইন্টু ডিএক্স যোগ ডিওয়াই, এটাকে সমান আমরা লিখতে পারি ডি অফ এক্স মাইনাস ওয়াই। ওকে, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম, সরি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম, 3 নম্বর সূত্র। তো এখানে এক্স কত এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স কত এক্স মাইনাস ওয়াই, সেপারেট করো, তাহলে ডিএক্স যোগ ডিওয়াই সমান ডি অফ এক্স মাইনাস ওয়াই বাই এক্স মাইনাস ওয়াই। ওকে, তাহলে ডি এর পরে কী থাকে, এক্স, এটাকে মনে মনে এক্স ধরো, তাহলে এটা এক্স, ডিএক্স বাই এক্স, তার ইন্টিগ্রেশন টু লগ এক্স। এবারে আমরা ইন্টিগ্রেশন করে দিব প্লাস সি, তাহলে ডিএক্স এর ইন্টিগ্রেশন এক্স যোগ ডিওয়াই ইন্টিগ্রেশন ওয়াই, আর ডিএক্স বাই এক্স তার ইন্টিগ্রেশন কি, লগ এক্স প্লাস সি। এবারে নেক্সট যে প্রবলেম 22টা, দেখো 22টা সলিউশন করছি, সলভ করছি কিভাবে, এখানে দেওয়া আছে ওয়াই স্কোয়ার এক্স ডিওয়াই যোগ ওয়াই ডিএক্স, অর্থাৎ ওয়াই স্কোয়ার ইন্টু, দেখো এক্স ডিওয়াই যোগ ওয়াই ডিএক্স, এই সূত্রটা কি, এক্স ডিওয়াই যোগ ওয়াই ডিএক্সের সূত্র হলো ডি অফ এক্স ওয়াই যোগ এক্স ডিওয়াই বিয়োগ ওয়াই ডিএক্স ইকুয়াল টু জিরো। ওকে, এখানে আর একটা নতুন সূত্র এখানে অ্যাপ্লাই করবো, আগামী ভিডিওতে আমি এটা ডিটেলসে বলবো। তো এক্স ডিওয়াই বিয়োগ ওয়াই ডিএক্স বাই ওয়াই স্কোয়ার সমান আমরা লিখতে পারি মাইনাস ডি অফ এক্স বাই ওয়াই। ওকে, এটা সূত্র আমি আগামী দিন আরও ডিটেলসে বলবো, তোমরা জাস্ট মনে রাখবে। তাহলে এখানে এক্স ডিওয়াই বিয়োগ ওয়াই ডিএক্স দেওয়া আছে, আমি তাকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করে দিব, তাহলে ডি অফ এক্স ওয়াই যোগ এক্স ডিওয়াই বিয়োগ ওয়াই ডিএক্স বাই ওয়াই স্কোয়ার ইকুয়াল টু জিরো। ওকে, তাহলে এটা সমান লিখতে পারি ডি অফ এক্স ওয়াই যোগ, এটা সূত্র কি, মাইনাস ডি অফ এক্স বাই ওয়াই ইকুয়াল টু জিরো। ওকে, এবার ইন্টিগ্রেশন করে দাও প্লাস সি, তাহলে ডি এক্স ওয়াই, ডি ফর ডেরিভেটিভ ইন্টিগ্রেশন অপোজিট প্রক্রিয়া, তাহলে ডি এক্সের ইন্টিগ্রেশন কি এক্স হয়, তাহলে এখানে কথা হবে এক্স ওয়াই বিয়োগ ডি এক্সের ইন্টিগ্রেশন এক্স, অর্থাৎ এক্স বাই ওয়াই সমান সি। আশা করি বুঝতে পেরেছ। এবার সব লাস্ট প্রবলেমটা আমি সলভ করছি, 23টা কী দেওয়া আছে, এ এক্স প্লাস এইচ ওয়াই প্লাস জি ডিএক্স যোগ এইচ এক্স যোগ বি ওয়াই প্লাস এফ ডিওয়াই ইকুয়াল টু জিরো। হ্যাঁ, আমি টুকে নিয়েছি, তো কী করবো, তো দেখো এক্স এক্সের ইন্টিগ্রেশন করতে পারবে, সুতরাং এক্স ডিএক্সকে রাখলাম, এটাকে রাখলাম, তারপরে বি ওয়াই ডিওয়াইকে ইন্টিগ্রেশন করতে পারবে, এটা রেখে দিলাম বি ওয়াই ডিওয়াই। ওকে, তারপরে এইচ ওয়াই ডিএক্স আর এখানে এইচ এক্স ডিওয়াই, তাহলে এইচ কমন নাও, তাহলে কী থাকবে এক্স ডিওয়াই, দেখো এখান থেকে এইচ কমন নিলে এক্স ডিওয়াই, আর এখানে এইচ কমন নিলে কী থাকবে ওয়াই ডিএক্স। ওকে, আর কী পড়ে থাকবে, জি ডিএক্স যোগ এফ ডিওয়াই ইকুয়াল টু জিরো, আর এক্স ডিএক্স যোগ বি ওয়াই ডিওয়াই যোগ এইচ ইন্টু, এটার সূত্র কী হবে, এক্স ডিওয়াই যোগ ওয়াই ডিএক্স সূত্র ডি অফ এক্স ওয়াই, এটা হবে 1 নম্বর সূত্র, যোগ জি ডিএক্স যোগ এফ ডিওয়াই ইকুয়াল টু জিরো। ইন্টিগ্রেশন করে দাও, প্লাস সি। ওকে, তাহলে এ বাইরে আসলো, এক্সের ইন্টিগ্রেশন হলো এক্স স্কোয়ার বাই টু যোগ বি ইন্টু ওয়াই স্কোয়ার বাই টু যোগ এইচ ইন্টু, এটার ইন্টিগ্রেশন ডিএক্সের ইন্টিগ্রেশন এক্স, অর্থাৎ এক্স ওয়াই যোগ জি ডিএক্সের ইন্টিগ্রেশন এক্স যোগ এফ ওয়াই ইকুয়াল টু সি। ওকে, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা সংক্ষিপ্তের সমস্ত প্রবলেম সলভ করে দেখালাম, আগামী দিন আমরা দীর্ঘের প্রবলেমগুলো সলভ করব, কেমন? তাহলে আজকে এই পর্যন্তই, থ্যাংক ইউ।